আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দূরের কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে তৈরি করব চিকেন বারবিকিউ। সব থেকে সহজে চুলায় পারফেক্ট মেজারমেন্টে তৈরি করব চিকেন বারবিকিউ। এজন্য প্রথমেই দুটি লেগ পিস নিয়েছি। এই দুটি লেগ পিসের ওজন হয়েছে 504 গ্রাম। প্রথমেই লেগ পিসগুলো এভাবে কেটে নিচ্ছি। দু পিঠে এভাবে কেটে নিব। ঠিক এরকম ভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে একটা বাটিতে দুটো লেগ পিস নিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব আর দিয়ে দিব 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিয়ে একটু ভিজিয়ে রেখে ধুয়ে নিব। এতে করে ব্যাড স্মেল থাকলে চলে যাবে। আর চিকেনের কাটা জায়গা দিয়ে যদি কোনো প্রকার রক্ত বের হয়ে থাকে সেটিও পরিষ্কার হয়ে যাবে। এখন মশলা তৈরি করে নিব। মশলা তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ টক দই। নিয়ে নিব আদা বাটা, রসুন বাটা 1 চা চামচ করে, মরিচের গুঁড়ো 2 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, গরম মশলা 1 চা চামচ, গোলমরিচের গুঁড়ো 2 চা চামচ, লবণ 1 চা চামচ, লেবুর রস 2 টেবিল চামচ, বারবিকিউ মশলা 2 চা চামচ। এটি অপশনাল, আমার কাছে ছিল তাই আমি দিয়েছি। এই বারবিকিউ মশলা না দিলেও টেস্ট অনেক ভালো আসবে। আর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ সরষের তেল। এবার সবগুলো উপাদান একসাথে মেখে নিব। এবার লেগ পিসগুলোতে দিয়ে ভালো করে এপিট ওপিট করে মেখে নিব। প্রথমে আমি এক পিঠ মশলা দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার সময় খেয়াল রাখবো যাতে কাটা জায়গাগুলো দিয়ে মশলা ভালো করে প্রবেশ করে। এজন্য ভালো করে হাত দিয়ে মশলাগুলো ভিতরে দিয়ে দিচ্ছি। এবার উল্টিয়ে অপর পিঠে বাকি মশলাগুলো ঢেলে ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেশন হয়ে গেলে আমি রেস্টে রেখে দিব ওভারনাইট। অর্থাৎ যদি রাতের বেলা মেখে রাখি সেটা আমরা দিনের বেলা বারবিকিউ করলে সব থেকে ভালো রেজাল্ট পাবো। আমার এখানে সময় কম ছিল তাই আমি 1 ঘন্টা পরে বারবিকিউটি করে ফেলেছি। এক ঘন্টা পর বারবিকিউ তৈরি করার জন্য নিয়ে আসলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ জর্দার রং। জর্দার রংটি আমি ভাজার ঠিক আগ দিয়ে দিচ্ছি, এতে করে মাংসের ভিতরে কালার ঢুকবে না। যদি চিকেন ম্যারিনেশনের সময় জর্দা রংটা দিয়ে দেওয়া হয় তাহলে অনেক সময় দেখা যায় মাংসের ঠিক ভিতরের অংশটা লাল হয়ে যায়। এবার আমি একটি ফ্রাই প্যানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ বাটার, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখানে যে কোনো তেল ব্যবহার করা যাবে। এবার সামান্য মশলা উপর থেকে কমিয়ে নিচ্ছি। দিয়ে দিব মুরগির লেগ পিসটি। হাই হিটে 1 মিনিট ভেজে নিব যাতে করে উপরটা একটু ভাজা ভাজা হয়। 1 মিনিট পর উল্টে অপর পিঠও 1 মিনিট হাই হিটে ভেজে নিব। এরপর ঢেকে রান্না করব 10 মিনিট লো ফ্লেমে। অবশ্যই চুলাটি লো ফ্লেমে থাকবে, তাহলে ভিতরটা ভালো করে কুক হয়ে যাবে। এ পর্যায়ে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। একটু পর পর উল্টে দিব আর তেল ব্রাশ করে দিব। এ পর্যায়ে আমি ফ্রাই প্যানটি পরিষ্কার করে নিচ্ছি। খেয়াল রাখবেন যখনই দেখবেন ফ্রাই প্যানে মশলা পুড়ে গেছে তখনই ফ্রাই প্যানটি পরিষ্কার করে নেবেন। আবার দিয়ে দিচ্ছি। ঢেকে আরও 10 মিনিট রান্না করব। এভাবে আমি প্রায় 20 মিনিট পর্যন্ত রান্না করেছি। যেহেতু আমার বাচ্চারা চিকেনটা খাবে আমি খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি যাতে করে ভিতরে কোনো প্রকার কাঁচা বা র না থাকে। অনেক সময় দেখা যায় আমরা যখন রেস্টুরেন্টে খেতে যাই মাঝে মধ্যে র ফ্লেভার পাওয়া যায়, যেটা স্বাস্থ্যের জন্য একদম ঝুঁকিপূর্ণ।
এ পর্যায়ে আমি বাকি মশলা থেকে একটু ব্রাশ করে দিয়ে দিচ্ছি। আবার ঢেকে ভাজতে থাকব। সাইডগুলো ভাজার জন্য আমি ঢাকনাটাকে অর্ধেকটা দিয়ে চিকেনটাকে এরকম দাঁড় করিয়ে নিয়েছি। এতে করে সাইডটা ভালো করে কুক হয়ে যাবে। তৈরি হয়ে গেল আমার চিকেন বারবিকিউ। এবার আমি বারবিকিউটি উঠিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেল সবথেকে সহজে পারফেক্ট মেজারমেন্টে বারবিকিউ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ধন্যবাদ।